ভাই তো লেগ পিসের সাইজ কি রে দেখা একবার সব শেষ। আর মাংস দেখো, মাংস খুবই নরম। আজকে আরিফ থাল মাজবে আর আমরা পালাবো। এই দেখো আমাদের কমপ্লিট। এই দেখো এইভাবে কিস করবে সেটা দেখাচ্ছে। আর ওকে হোয়াটসঅ্যাপ গাইজ, ইটস সামি এন্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আজকে চলে এসেছি গার্ডেনের নিচে। আরিফ মোটা আছে, এই দেখো আমাদের কাছে আছে আরিফ। আজকে আমরা চলে এসেছি গার্ডেনের নিচে আবার। ভিডিও করতে দিচ্ছে না, এই দেখো আরো খাবে এবার মোটু। সারোয়ার আছে, সোহেল আছে আর আমি আছি। আর আমাদের সাথে আছে বিরিয়ানি, কলকাতা স্টাইলে খাচ্ছে। সারোয়ার লেগ পিস করেছে, দেখো খাও বাবু। খাবি তো? আমি তো খাবো, তুই খা। সারোয়ার দেখছি, এদের আরিফ মোটা। দেখো আমাদেরকে খাওয়া শেখাবে এখন বিরিয়ানি। খাওয়া শিখা শিখা শিখা। এই দেখো ডবল মাংস আছে, লেগ পিস আছে, ডিম আছে, আলু আছে। ভাই তো লেগ পিসের সাইজ কি রে দেখা একবার তাড়াতাড়ি খেলে ভাই, নাহলে থাল কিন্তু তোকে মাসতে হবে। আরিফের এখনো শেষ হয়নি আর আমাদের দেখো সব শেষ হয়ে গেল। মানে আমরা সব আরিফকে তুলে দিলাম নাকি রে। সারোয়ার আমাকে সব তুলে দিল। দেখো আমার সব শেষ। আর মাংস দেখো, মাংস খুবই নরম। আমাদের প্লেট দেখো সব খালি, কিন্তু এই দেখো আমাদের লেজেন্ডের লোড না, এটা হচ্ছে ওভারলোড না। আপনি নাম্বারটা দেন। আজকে আরিফ থাল মাজবে আর আমরা পালাবো। এই দেখো আমাদের কমপ্লিট। আরেকবার ওয়ান্স মোর। এই দেখো বিরিয়ানির কবর, লেগ পিস আছে ভিতরে। কবর আর পিসের কবর, লেগ পিসের কবর। ওয়ান্স মোর। এই দেখো এইভাবে কিস করবে সেটা দেখাচ্ছে। আর ওকে না ভাই আরিফ লে ওদের পাশে আছে। A few moments later. হয়ে গেল আমাদের কমপ্লিট। এই দেখো আমাদের হিরো, এই দেখো হিরো আমাদের বাইক কিনলো সেট মানুষ। ব্লগ এখানে শেষ। গার্ডেন নিচে লাইক কমেন্ট শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো। টাটা, পিস।